কক্সবাজার জেলার প্রত্যন্ত গ্রাম ভালুকিয়া পালংয়ে বসবাস করেন অবসরপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুর রহমান। আর এক ছেলে, এক মেয়ে, আর ওয়াইফ এবং আর 4 জন পরিবার মধ্যে আছি। অবসর জীবনে তার অধিকাংশ সময় কাটে বিভিন্ন সামাজিক কাজে। এখন অবসর জীবনের মধ্যে আমি 5 ওয়াক্ত মসজিদে নামাজ দোয়া করি এবং সামাজিক কাজ আছে ওনার মধ্যে সময় হারাই। সারাদিনের কাজ শেষে ঘরে ফিরে ক্লান্ত হয়ে পড়েন তিনি। আমার ক্লান্ত হয়ে যায় এই কারণে আতি গেছির প্রয়োজন মনে করে আমি গেছি বাসার মাঝে আনি আর কি। আর সে চিন্তা থেকেই সিদ্ধান্ত নেন এসি কেনার। এসি লেভেলে যখন সিদ্ধান্ত লই বিভিন্ন বন্ধু বান্ধব তো জিজ্ঞাইলাম এবং বিভিন্ন দোকান ঘোরাফেরা করলাম, কোম্পানি এবং বিভিন্ন দোকান ঘোরাফেরা করি দেখা যাচ্ছে ওয়ালটন এই যে এসি লেভেলে আমি সিদ্ধান্ত নিই। বিদ্যুৎ সাশ্রয় এবং সার্ভিসও খুবই ভালো, এ কারণে আমি এই ওয়ালটনের এসি লেভেলের সিদ্ধান্ত নিই। ওয়ালটন এসি অবসরপ্রাপ্ত এই প্রধান শিক্ষকের জীবনে এনে দিয়েছে প্রশান্তি। বাড়িতে ঘোরাফেরা করার পর যখন ক্লান্তি হই বাসায় এনে এসি সারানোর পরে ক্লান্তি দূর হয়। আমার মানুষ মনে করতে এসি বিলাসিতা জিনিস, আসলে বিলাসিতা নয়, যারা বাড়ি ঘুমাইয়ে তারাই অনুভব করতে যে একটু আরম্ভ করতে হলে এসির প্রয়োজন। প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এই যে ওয়ালটনের যে সুন্দর সেবা হয়, ওয়ালটন কোম্পানির আর অন্তর ধন্যবাদ জানাই এবং শুভকামনা করি। দেশ জুড়ে এমন অসংখ্য মানুষের জীবনে কমফোর্টনেস এনে দিয়েছে ওয়ালটন এয়ার কন্ডিশনার।